50 বছরের রেকর্ড ভাঙা ভারী বৃষ্টিতে বন্যায় তলিয়ে গেছে নিউ ইয়র্ক শহরের 1/3 ঝুঁকিতে পড়েছেন 30 লাখেরও বেশি মানুষ। ডুবে গেছে বহু বাড়ি, সড়ক, সাবওয়ে, ট্রেন লাইন। বিপর্যস্ত পরিস্থিতিতে শহরটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। কেরামতুল্লাহ বিপ্লব জানাচ্ছেন বিস্তারিত। শুক্রবার সকাল থেকে শুরু প্রবল বৃষ্টিতে দুপুরের আগেই ডুবে যায় হাডসন ভ্যালি, লং আইল্যান্ড, ব্রুকলিন সহ বেশ কিছু এলাকা। বিকেলে কাজ শেষে ঘরে ফিরতে গিয়ে বিপাকে পড়েন কয়েক লাখ মানুষ। রাস্তায় আটকে পড়ে শত শত যানবাহন। শহরের অন্তত 1.5 লাখ বাড়ির বেসমেন্টে পানি ঢুকে পড়েছে। বন্যা কবলিত এসব বাড়িঘরের 4 লাখেরও বেশি মানুষকে উঁচু এলাকায় সরে যাওয়ার পরামর্শ দিয়েছে নগর কর্তৃপক্ষ। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হুসুল জরুরি অবস্থা জারি করে বলেছেন, গেল কয়েক দশকেও এমন বৃষ্টি হয়নি সেখানে। হঠাৎ এই বন্যায় নিউ ইয়র্কের লাগোডিয়া বিমানবন্দরের টার্মিনাল ও রানওয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। পানিতে ডুবে অচল হয়েছে 15টি সাবওয়ে ও ট্রেন স্টেশন। ডুবে থাকা বেশ কিছু সড়কে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে পুলিশ। দুর্যোগপূর্ণ এই পরিস্থিতিতে নিউ ইয়র্কবাসীকে বাইরে বের না হয়ে ঘরে থাকার পরামর্শ দিয়েছেন শহরটির মেয়র। আগামী 2 দিন বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলেও সতর্ক করেছেন তিনি। কেরামতুল্লাহ বিপ্লব, ATN বাংলা।